হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে সবাইকে। চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো একটা জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এলাম। তো যারা নতুন এসেছে তাদেরকে রিকোয়েস্ট করলাম প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আজকে যে জব ভ্যাকেন্সি শেয়ার করছি সেটা হচ্ছে নয়েসের শেয়ার করছি, অর্থাৎ যেটা আমাদের ইন্ডিয়ার মধ্যে ধরতে গেলে ওয়ান অফ দ্য লার্জেস্ট এবং লিডিং হচ্ছে স্মার্ট ওয়াচ কোম্পানি। সেখানে কিন্তু বিভিন্ন রিক্রুটমেন্ট চলছে, সেগুলোই শেয়ার করছি আজকের এই ভিডিওটায়। এবং এই জবগুলো পেতে গেলে আপনাকে কিন্তু ধরতে গেলে একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষাটা কি? পরীক্ষাটা হচ্ছে রিলেভেলের এক্সাম। যারা আরজি থেকে পুরনো দর্শক তারা অলরেডি এটা জানে, যারা নতুন তাদের জন্য একটু বলে দিই। রিলেভেল হচ্ছে আনএকাডেমির আন্ডারে একটি প্রজেক্ট, যেখানে ধরতে গেলে বিনা পয়সা একটি স্টুডেন্টস তে কিন্তু এরা পরীক্ষা দিতে পারে। জাস্ট লাইক সরকারি চাকরির পরীক্ষার জন্য যেরকমভাবে প্রস্তুত হওয়ার পর অথবা যেরকমভাবে পরীক্ষা দেওয়ার পর এবং ফাইনালি সিলেকশন হওয়া যায় ইন্টারভিউ ক্র্যাক করে, সেরকমভাবেই কিন্তু বর্তমানে যে সমস্ত লিডিং কোম্পানি রয়েছে তারা কিন্তু ধরতে গেলে পরীক্ষা নিয়ে সে এমপ্লয়ি যারা আছে তাদের কিন্তু ধরতে গেলে সুযোগ দেয়, অর্থাৎ ইন্টারভিউ ক্র্যাক করার সুযোগ দেয়, চাকরি পাওয়ার সুযোগ দেয়। তো সেরকমই টপ যত প্রাইভেট কোম্পানি আছে যারা বিশেষ করে এই সমস্ত পন্থায় বিশ্বাসী রয়েছে এবং সমস্ত প্রায় টিসিএস থেকে শুরু করে প্রায় যত বড় বড় কোম্পানি সবাই কিন্তু এখন রিটেন টেস্ট একটা নিয়ে থাকে। তো এই রিটেন টেস্টগুলো ধরতে গেলে আলাদা আলাদাভাবে না দিয়ে, অর্থাৎ বিভিন্ন কোম্পানির জন্য আলাদা আলাদা এক্সাম না দিয়ে, রিলেভেল যেটা নিয়ে এসছে একটাই এক্সাম নিয়ে এসছে এবং সেই এক্সামটা ক্র্যাক করার পর আপনারা চাইলে কিন্তু আজকের এই সমস্ত যে লিডিং কোম্পানিগুলো আছে, প্রাইভেট কোম্পানিগুলো আছে, সেখানে জয়েন করতে পারছেন। এই এক্সাম দিতে গেলে কোনো পয়সা লাগছে না, অর্থাৎ বিনা পয়সায় আপনি পরীক্ষা দিতে পারছেন এবং পরীক্ষা দেওয়ার পর পাশ করার পর আপনার যে আলটিমেটলি স্কোর থাকবে সেই স্কোরটা কিন্তু ধরতে গেলে এমপ্লয়ার অর্থাৎ যারা কোম্পানি তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব রিলেভেলের এবং তার সাথে ইন্টারভিউয়ের সাথে সমস্ত কিছু কন্ট্যাক্ট থেকে শুরু করে ইন্টারভিউ থেকে শুরু করে এবং জবের একদম অফার লেটার অবধি সমস্ত দায়িত্ব কিন্তু রিলেভেলের। একটা টাকাও খরচা হবে না কোথাও, অর্থাৎ কনসালটেন্সিতে আমরা যে পয়সা দিয়ে অনেক সময় ঠকে যাই সেরকম না ঠকে নিজের যোগ্যতায় আপনি কিন্তু এই জবগুলো আর্ন করতে পারবেন এবং স্যালারি স্ট্রাকচারও খুব ভালো। আজকে যেমন আমি নিয়ে এসেছি 10 to 15 লাখ টাকা তারা স্যালারি দিচ্ছে বছরে। অনেক স্টুডেন্টস আছে তারা কিন্তু ধরতে গেলে পড়াশোনা করতে করতে ই লেভেলের জবগুলো ক্র্যাক করে তারা একটা খুব ভালো স্যালারি পাচ্ছে, 40 লাখ টাকা বা ধরতে গেলে বছরে স্যালারি পাচ্ছে। এরকম উদাহরণও আমি আপনাদের কাছে দিয়েছি। তাই আজ থেকে কোনো কাউকে একটা টাকা না দিয়ে, আলটিমেটলি কোনো কনসালটেন্সি ফিস না পেমেন্ট করে, নিজের যোগ্যতা এবং কারোর রেফারেন্সের জন্য ওয়েট না করে, যে কেউ আপনাকে কোনো রেফারেন্স করলো যে এই জবটায় যে একটা সিট ফাঁকা আছে তার জন্য বসে না থেকে নিজের যোগ্যতায় জব পেতে পারবেন। তো চলুন দেখে নিচ্ছে আজকের আপডেটটা। তো আমি ওপেন করে নিচ্ছি আজকে যে ভ্যাকেন্সিটা শেয়ার করছি এবং আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। আজকে শেয়ার করছি হচ্ছে ইন্ডিয়ার নাম্বার 1 স্মার্ট ওয়াচ ব্র্যান্ড কোম্পানি নয়েজের যে ভ্যাকেন্সি শেয়ার করছি এবং এখান থেকে আপনারা কোম্পানির ডিটেলসটা পেয়ে যাচ্ছেন। এবং প্রথমে যে ভ্যাকেন্সি এটা শেয়ার করছি সেটা হচ্ছে অ্যাসোসিয়েট প্রোডাক্ট ম্যানেজার। জাস্ট এখানে দেখুন ক্লিক করলেই আপনি এটাকে দেখে নিতে পাচ্ছেন যে এদের কী বর্তমানে কী রোল চাইছে। অ্যাসোসিয়েট প্রোডাক্ট ম্যানেজারের জন্য যে স্যালারি স্ট্রাকচার রয়েছে 15 লাখ টাকা বছরে স্যালারি আপনারা ইনকাম করতে পারবেন এবং প্রোফাইল সামারির মধ্যে রয়েছে যে আপনাকে কিন্তু ডেভেলপ করতে হবে, স্ট্র্যাটেজি ডেভেলপ করতে হবে, বিজনেসের দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে এবং আপনাকে প্রোডাক্টগুলোকে যাতে আরও ভালোভাবে রোডম্যাপ করতে হবে, তার টোটাল স্ট্র্যাটেজিক্যাল যে আপনার প্ল্যানিং ধরতে গেলে ক্রস ফাংশনাল প্ল্যানিং এই সমস্ত কিছু কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এবং দেখুন এখানে টোটাল ডিটেলসটা বলে দিয়েছে। যেমন প্রথমে রয়েছে এখানে যেমন ডিপ আন্ডারস্ট্যান্ডিং দ্য HW এবং SW কনস্ট্রেন্টস অফ দ্য ডিভাইস সফটওয়্যার চ্যালেঞ্জেস লিঙ্কড টু মোবাইল অ্যান্ড দ্য ক্লাউড কানেক্টিভিটি। যদি কারোর কোনো রকমের কোনো ধরুন আজকে প্রবলেম হলো, বিশেষ করে কানেক্টিভিটির ক্ষেত্রে বা ধরুন কোনো অ্যাপের ক্ষেত্রে প্রবলেম হলো, তাহলে সেগুলোকেও সলিউশন করতে হবে আজকের এই যে জবের মধ্যে। যেমন এখানে দেখুন আপনার এই জবের জন্য আপনাকে করতে হবে রেজিস্টার ফর টেস্টে গিয়ে রেজিস্টার করতে হচ্ছে, দেখিয়ে দেবো আমি। তবে তার আগে দেখাচ্ছি আরও একটা ভ্যাকেন্সি, সেটা হচ্ছে ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট, অর্থাৎ যেখানে 12 to 14 লাখ টাকা কিন্তু আপনি স্যালারি ইনকাম করতে পারছেন এবং এখানে আপনাকে ধরতে গেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের কাজ ধরতে গেলে বেশি করতে হবে, টেকনিক্যাল কাজ করতে হবে, আপনাকে ধরতে গেলে আজকে মেথোডোলজি বার করতে হবে, ডিজাইন করতে হবে, ইমপ্লিমেন্টেশনস করতে হবে, টেস্টিং করতে হবে, ডেলিভারি করতে হবে এবং সমস্ত কিছু আপনাকে অ্যাপ্রোপ্রিয়েটভাবে ধরতে গেলে স্ট্র্যাটেজিক্যালভাবে কাজ করতে হবে। তো এখানেও বর্তমানে যে ভ্যাকান্সিগুলো রয়েছে সেগুলো আপনি কমপ্লিট করতে চাইলে এবং আপনি সেখানে জয়েন করতে চাইলে রেজিস্টার ফর টেস্টে গিয়ে আপনাকে ক্লিক করতে হচ্ছে। তার পরবর্তী রয়েছে হচ্ছে এখানে দেখুন রিয়্যাক্ট JS ডেভেলপার। তো এটাও আমি জাস্ট ক্লিক করে নিচ্ছি। দেখুন এখানে যেটা বলে দিয়েছে আপনাকে কিন্তু হাই লেভেলের আর্কিটেকচার ডিজাইনিং করতে হবে এবং ট্রান্সলেটিং করতে হবে লো লেভেল টু ডিজাইন এবং তার সাথে বলে দিয়েছে
ওনারশিপ অফ রিসার্চ স্পেসিফিক ইনোভেশনস, এবং বিভিন্ন ধরনের যে আপনার রিসার্চগুলো সেগুলোকে ইনোভেট করতে হবে। এক্সপেরিমেন্ট বলে দিয়েছে, এবং তো সে টেকনোলজির মাধ্যমে এক্সপেরিমেন্ট, প্রোভাইড রেকমেন্ডেশন বেসড অন ইউর ফাইন্ডিংস। তার সাথে বলে দিয়েছে এখানে সাজেস্ট ইনহ্যান্সমেন্টস অফ দ্য টেকনোলজি স্ট্যাক টু অপটিমাইজ ইট ফর দ্য স্কেলেবিলিটি অ্যাট দ্য রোবোটাস, এবং তার সাথে দেখুন বলে দিয়েছে এখানে স্ট্র্যাটেজিক গ্রোথ। এই সমস্ত কিছু ধরতে গেলে আপনাকে খেয়াল রাখতে হবে হচ্ছে এই ভ্যাকান্সির আন্ডারে, সেটা হচ্ছে রিয়্যাক্ট জেএস ডেভেলপার। স্যালারি স্ট্রাকচার এখান থেকে বলে দিয়েছে 10 to 12 লাখ টাকা রয়েছে। জয়েন করতে গেলে আপনাকে রেজিস্টার ফর টেস্টে ক্লিক করতে হচ্ছে। এবার আপনাকে আপনার মোবাইল নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো দেখুন এখানে আমি অলরেডি মোবাইল নাম্বার দেওয়া আছে, বাট আমি কী করে রেজিস্ট্রেশনটা করবো সেটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমার এখানে যেমন গো টু ড্যাশবোর্ড রয়েছে, সেরকম আপনি এখানে জাস্ট এখানে ক্লিক করলে সাইন আপে ক্লিক করে আপনার কাছে কিন্তু মোবাইল নাম্বারটা চাইবে। চলুন দেখে নিচ্ছে কীভাবে এটাকে রেজিস্ট্রেশন। তো চলে এসেছি আমি রিলেভেল ওয়েবসাইট, এবং এখানে সাইন আপ করতে হবে, তার জন্য মোবাইল নাম্বার দিয়ে দিলাম। দেন আমার কাছে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু টোটাল ডিটেলসটা ফিল আপ করে সেভ করে নেবো। দেন এখানে রয়েছে দেখুন বিজনেস ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট সমস্ত জবের অপশনগুলো রয়েছে। জাস্ট আপনাকে বুক ইউর ফ্রি স্লটে ক্লিক করে স্লটটা কিন্তু আপনাকে বুক করে নিতে হচ্ছে। এর পরবর্তীতে আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারবেন, যেটা অনেকে জানতে চেয়েছিলেন। দেখুন এখানে মক টেস্ট রয়েছে, মিনি মক টেস্ট, স্যাম্পেল পেপার সমস্ত কিছু পেয়ে যাবেন, এবং এখান থেকে আপনি বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারছেন। এবং লিডার বোর্ডে দেখুন যারা প্রথম দিকে রয়েছে তারা কিন্তু এখান থেকে আইপ্যাড থেকে শুরু করে সমস্ত কিছু, আইফোন সমস্ত কিছু জিতেছে। আপনারাও এই প্রথম দিকে চলে আসতে পারছেন, এবং এই নামি দামি কোম্পানিতে নিজেদের কিন্তু জয়েন করতে পারছেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, পরীক্ষাটা দিতে হবে, এবং তার জন্য বিশাল বড় বেস্ট অফ লাক।